বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরের মাটিতে বসে এখন আমি ম্যাকডোনাল্ডস এর চিকেন ফ্রাই এন্ড বার্গার খাবো। ওয়াও, ফর দ্য ফার্স্ট টাইম আমি ম্যাকডোনাল্ডস ট্রাই করব। আর সবাই তো জানেন আমেরিকান চেইন শপটা কত বেশি পপুলার সবার কাছে ফাস্ট ফুডের জন্য। সো এই যে এই বোর্ডটা তো দেখাতেই হবে। এখানে হচ্ছে আমরা সুন্দর করে একদম নিজেরা নিজেদের মতন করে চুজ করে অর্ডার করে দিয়েছি, তারপর কার্ড পাঞ্চ করে পেমেন্টও করে ফেললাম। আর এই যে এখান থেকে হচ্ছে আপনাদেরকে কালেক্ট করতে হবে আপনাদের ফুডটা। এই যে সব প্রিপেয়ার হচ্ছে, ইনফ্যাক্ট ওদের ফুড পান্ডার মতন অনেকগুলো অ্যাপস আছে যার থ্রুতে সবাই বাসায় বসে বসে এগুলো খেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড পান্ডার দেখছিলাম। এই যে সবাই বসে বসে ইয়ামি ফুডস গুলো ট্রাই করছে। এখন আমরা চলে আসি যে আমরা এখানে বসে একটা ভিডিও করব। এই যে আমাদের খাবার চলে এসেছে। ও, ইয়ামি ফুডস। আচ্ছা, আমি এবার বলে দিই যে আমরা কি কি খাবার অর্ডার করেছি। সেটা হচ্ছে 6 পিস চিকেন ফ্রাই, সাথে হচ্ছে দুটো ড্রিঙ্কস, আমরা একদম পিওর অরেঞ্জ জুস নিয়েছি। আর হচ্ছে সাথে এই ফ্রেঞ্চ ফ্রাই, পটেটো ওয়েজেস এন্ড আমার সাথে একটা গ্রিল চিকেন বার্গারও আছে। সো ম্যাকডোনাল্ডস এর খাবার কিরকম মজা হয় সেটা তো সবাই জানে। আমি জাস্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পাচ্ছি, একটু খেয়ে ফেলি। খুবই মজা। বাংলাদেশে তো আমরা কেএফসি, বিএফসি, পিৎজা হাট এগুলো তো খাই, বাট এবার সিঙ্গাপুরে এসে ম্যাকডোনাল্ডস ট্রাই করছি। আসলে কোয়ালিটিফুল, যেহেতু এটা একটা ব্র্যান্ড, তো ব্র্যান্ড ভ্যালু তো মেনটেন করতেই হবে। তো সবাই অবশ্যই রেজা আলমসলার সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এরকম বিদেশে আসলে সবাই ম্যাকডোনাল্ডস, কেএফসি ট্রাই করবেন, কারণ এই ফুডগুলোর অথেন্টিক টেস্ট এখানে আসলে আসলে ফিল করা যায়। আমাদের দেশে তো আসলে ওইভাবে মেনটেন হয় না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। এই ফুড রিভিউ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।